গাইস আসসালামু আলাইকুম, ফিরে এলাম তোমাদের কাছে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো গাইস দেখো, আজকে আমি রয়েছি একটি জঙ্গলের মতো একটি জায়গায়, যেখানে আমি এখানে দেখেছি একটি বাস্কেট, যেটি রেড কালার। তো গাইস আজকে আমি এই বাস্কেটটিকে নিয়ে নেব, কারণ এর ভিতরে আজকে আমি আমার টয়গুলোকে খুঁজে রাখবো। তো চলো টয় খোঁজা শুরু করে ফেলি। দেখো গাইস, বলতে বলতে আমি পেয়ে গিয়েছি আমার প্রথম টয়, যেটি একটি ট্রান্সপোর্ট কন্টেনার ট্রাক। দেখো গাইস, হোয়াইট, গ্রিন, ইয়েলো, অনেকগুলো কালার রয়েছে এখানে। তো খুবই চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটি টয়। দেখো, ওয়াও, আসলে অনেক সুন্দর। তারপর দেখো এদিকটাতে দেখবো গাইস। দেখো, এখানে পেয়েছি আমি আরও একটি টয়। দেখো, ওয়াও, একটি প্লাস্টিক টয় রিক্সা। আসলে খুবই চমৎকার একটি রিক্সা। ওয়াও, দেখো গাইস কত সুন্দর। এটি কিন্তু অরেঞ্জ কালার। তারপর চলো এদিকটাতে যাব। গাইস দেখো, এখানে দুইটি টয় দেখতে পেয়েছি, যার মধ্যে একটি হচ্ছে একটি মিনি মিক্সার ট্রাক। ওয়াও, দেখো ইয়েলো এবং সিলভার বা গ্রে কালার, কত সুন্দর ছোটোখাটো একটি মিক্সার ট্রাক। তারপরে যেটি দেখেছি সেটি হচ্ছে একটি লাইটনিং ম্যাকুইন কার। ওহো, লাইটনিং ম্যাকুইন কার, এটি কিন্তু ওয়ার্ল্ড ফেমাস একটি টয় কার বা স্পোর্টস কার। ওয়াও, তো দেখো গাইস কত চমৎকার টয় পেয়েছি। তারপর যাব এদিকটাতে। ওয়াও, দেখো গাইস, একটি ফানি এক্সকেভেটর পেয়ে গিয়েছি, একটি এক্সকেভেটর ট্রাক। এটি দেখতে পুরোটাই ফানি। দেখো, এটি গ্রিন আর ব্লু কালারের কম্বিনেশন। এর চাকাগুলো রয়েছে অরেঞ্জ কালার এবং এর নিচের সাইডে রয়েছে হোয়াইট কালার। যাই হোক, অনেক সুন্দর একটি টয়। তারপর চলো এই দিকটাতে যাবো। গাইস দেখো, এখানে পেয়েছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি এক্সকেভেটর ট্রাক। গাইস, এটি কিন্তু একটি রিয়েলিস্টিক টয়। দেখো, খুবই চমৎকার, খুবই সুন্দর এবং খুব রিয়েলিস্টিক একটি এক্সকেভেটর ট্রাক। ওয়াও, আসলে অনেক চমৎকার। তো গাইস চলো আমরা যাই অন্যদিকে। ওয়াও, এখানে দেখো, এখানে পেয়েছি আমি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি ডাবল ডেকার বাস। ওয়াও গাইস, দেখো একটি ডাবল ডেকার বাস, খুব সুন্দর রেড কালার, আসলে অনেক চমৎকার। রেড কালার একটি ডাবল ডেকার বাস। তারপর চলো এদিকটাতে যাব। গাইস দেখো, এখানে আমি দেখেছি একটি টয়, যেটি হাতে নিয়েছি। এটি হচ্ছে একটি গার্বেজ ট্রাক। ওয়াও, একটি গার্বেজ ট্রাক। দেখো গাইস কত সুন্দর, কত চমৎকার একটি গার্বেজ ট্রাক। ওহো, আসলেই অনেক সুন্দর, গ্রিন এবং পার্পল কালার। ওয়াও, তারপর গাইস দেখো, এখানে আমি দেখেছি আরও একটি টয়। দেখো গাইস, কত চমৎকার, কত সুন্দর কালারফুল একটি টয়। ওহো, এটি কিন্তু একটি ইলেকট্রিক্যাল অটো রিক্সা। গাইস দেখো, পিঙ্ক এবং হোয়াইট কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর একটি টয় ইলেকট্রিক্যাল অটো রিক্সা। তো এটিকে আমি রেখে দেব, তারপর যাব তার পরবর্তী টয় সন্ধানে। তো চলো দেখি। দেখো গাইস, এখানে কিছু একটা টয় রয়েছে। দেখো, ওয়াও,
একটি জিপ কার, একটি অরেঞ্জ কালার একটি জিপ কার, যেটিতে আরও কয়েকটি কালার রয়েছে, রেড এবং ব্লু। দেখো কত চমৎকার, কত সুন্দর একটি জিপ কার। এটি দেখো আর্মি ফোর্স, ওয়াও। তারপরে দেখবো এখানে, আমি এখানে দেখেছি আরও একটি টয়। দেখো এটি কিন্তু একটি পাজারো পুলিশ কার, ওয়াও। দেখো গাইস এখানে লেখা রয়েছে পুলিশ, তো এটি একটি পুলিশ কার, পাজারো পুলিশ কার, রেড কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর। তারপর চলো পরবর্তী টয় সন্ধানে যাবো ওই দিকটাতে। গাইস দেখো বলতে না বলতে আমি দেখে ফেলেছি আমার পরবর্তী টয়, যেটি আরও একটি মিক্সার ট্রাক। দেখো কত চমৎকার, কত সুন্দর, কোয়ালিটি ফুল একটি টয়, ওয়াও, আসলে অনেক সুন্দর। দেখো ওহো, খুবই চমৎকার একটি মিক্সার ট্রাক। তো অনেকগুলো টয় পেয়েছি, আরও কিছু টয় দেখবো আছে কি না। তো দেখি এদিকটাতে গাইস, দেখো এদিকটাতে আমি দেখেছি আরও একটি টয়, যেটি একটি নোয়া পুলিশ কার, ওয়াও। দেখো এখানে লেখা রয়েছে, ওহো, খুবই চমৎকার, খুবই সুন্দর, গ্রিন কালার একটি পুলিশ কার, নোয়া পুলিশ কার। তো এটিকেও রেখে দিয়েছি ঝুড়িতে। তারপরে যাব এদিকটাতে গাইস, দেখো এদিকটাতে গাছের ভিতরে কিছু একটা রয়েছে, যেটি একটি সিটি বাস, ওয়াও, একটি চমৎকারের সিটি বাস। দেখো কত সুন্দর, অরেঞ্জ কালার, ওয়াও, একটি কোয়ালিটি সম্পূর্ণ টয়। তো চলো এর পরের টয় সন্ধানে যাই গাইস। দেখো এখানে আমি দেখেছি আরও একটি টয়, যেটি হচ্ছে একটি মিক্সার ট্রাক, ওয়াও, খুবই চমৎকার, রেড, হোয়াইট, ইয়েলো, কয়েকটি কালার কম্বিনেশন, খুবই চমৎকার, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি টয় মিক্সার ট্রাক। দেখো ওয়াও, আসলেই অনেক সুন্দর। তো গাইস দেখো আজকে আমি পেয়ে গেছি অনেকগুলো টয়, যেগুলো পেয়েছি সেটি হচ্ছে একটি সিটি বাস, নোয়া পুলিশ কার, একটি পাজারো পুলিশ কার, মিক্সার ট্রাক। তারপরে দেখো এখানে রয়েছে জিপ কার, ইলেকট্রিক্যাল অটোরিকশা, ডাবল ডেকার বাস, গার্বেজ ট্রাক। তারপরে রয়েছে একটি এক্সকেভেটর ট্রাক। তারপর রয়েছে আরও একটি মিক্সার ট্রাক। এখানে রয়েছে একটি দেশি ভেহিক্যাল রিক্সা। তারপর রয়েছে একটি ফানি এক্সকেভেটর ট্রাক। তারপর রয়েছে একটি লাইটনিং ম্যাকুইন স্পোর্টস কার। তারপর রয়েছে আরও একটি মিক্সার ট্রাক। তারপরে সর্বশেষ দেখো এখানে রয়েছে একটি ট্রান্সপোর্ট কন্টেনার ট্রাক। দেখো গাইস এতগুলো টয় আজকে আমি পেয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, এবং যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।